বিগত 1989 সাল থেকে আমার এখানে আসা, তা আজকের দিনটা তো আমার কাছে একদমই ব্যতিক্রমী, অত্যন্ত আবেগময় আজকের দিনটি আমার কাছে। আমি আজকের পরিবেশনটা একটু অন্যরকমভাবে করি, যে কাজী সাহেবের বেশ কিছু গানের, অন্তত 40টা গানের সুর আমার বাবা গিরীন চক্রবর্তী দিয়েছিলেন, আমি তার মধ্যে কিছু কিছু গানের 2-3 লাইন করে শুনিয়ে একটি আমার অত্যন্ত প্রিয় একটি গান পুরোটা গাইব, আর আরেকটা তো আমাকে সশ্রদ্ধ মজুমদার হোসেন মশাই এই গানটা করার জন্য প্রত্যেকবারই অনুরোধ জানান, এবারও জানিয়েছেন, আমি সেই গানটি দিয়ে আমার অনুষ্ঠান শেষ করব। প্রথমেই বলে রাখি, নজরুল ইসলামের সঙ্গে আমার বাবা গিরীন চক্রবর্তীর সম্পর্কটা অত্যন্তই কাছের ছিলেন, প্রচণ্ড স্নেহ করতেন বাবাকে। সবাই জানেন, আপনারা যারা পুরনো মানুষ আছেন, আমার বাবা কাজীদা অসুস্থ হওয়ার পরে কোনোদিন দেখতে যাননি, তা এবং অনেক গানও আছে সেই গান সুর করার পর হয়তো বলতেন, অনেক শিল্পীকেই বলতেন উনি যে ঠিক হচ্ছে কিনা, ভালো লাগছে কিনা, কারণ নজরুল ইসলাম তো অনেক বিরাট মানে মহৎ মানুষ ছিলেন, বিরাট উদার মন ছিল ওনার। তা তেমন অনেক কিছু বেশ কিছু গানের কথাও কিন্তু পরে বাবা আবার চেঞ্জ করেছেন, মানে নিজেদের মধ্যে এটা এই কথাটা ভালো হয়, এই তথ্যগুলো কিন্তু আমার বিমল ভূষণের কাছে জানা, বিমল কাকু নিজে আমাকে বলেছেন কয়েকটা গানের কথা। তা আজকে আমি যে গান আমি সেই প্রসঙ্গে আর যাচ্ছি না, তা একটি আমি প্রথমে গাইছি মোরা আর জন্মে হংস মিথুন, একটু এটাও বাবার সুর, বেলফুল এনে দাও বাবার সুর। তারপরে গাইব শ্যামা নাম, তারপরে গাইব ওই বন বিহঙ্গ জাওরে উড়ে, আরেকটি গাইব শ্যামা নামের লাগলো আগুন, মানে এইটা এই কারণে শ্যামা নামের লাগলো আগুন, এটা বাবা রেকর্ড করেছিলেন নিজের সুর দিয়ে। এছাড়া আমার অত্যন্ত একটি প্রিয় গান, আমার ভীষণ ভালো লাগে সেই গানটি, কাবার জিয়ারাতে, এই গানটারই সুরকার আমার বাবা, এই টাইমে আর গান এই গানটা পুরোটা গাইব, আর তাছাড়া লাস্টে তো বন্ধু বানকাই তো আছে, আমি সবগুলো একটু ছুঁয়ে ছুঁয়ে যাব, কারণ সময় সংক্ষিপ্ত, সবাই আছেন, যার জন্য আমি মূল মঞ্চে আমি কিছু কথা বেশি বলিনি, কারণ সময় খুব কম। উপস্থিত সকলকে আমার অভিনন্দন জানিয়ে আমি আমার গান শুরু করি। মোরার জন্মে হংস মিথুন ছিলাম, ছিলাম নদীর চরে যুগল রূপে জন্মেছি গো, আমার মাটির উপরে মোরা আর জন্মে হংস মিথুন ছিলাম, ছিলাম নদীর চরে যুগল রূপে জন্মেছি গো, আমার মাটির উপরে মোরা আর জন্মে হংস মিথুন ছিলাম।
কারণ নজরুল ইসলামের বিভিন্ন বিষয়ের গান আছে, তো একটা লোক অঙ্গিকের গান শোনাই। দিয়া তারে দিয়া আইশ আমার শাপলা মালা, আমার জইন্যে লইয়া আইশ তাহার বুকের জালা, বন বিহঙ্গ জোরে ওড়ে মেঘনা নদীর পারে, বন বিহঙ্গ জোরে ওড়ে মেঘনা নদীর পারে, দেখা হলে আমার কথা কইও গিয়া শোনাচ্ছি। একটি শ্যামা মা শ্যামা বিষয় এবং তারপর একটি ইসলামী গান। আমাদের বাড়িতে, ঢাকার বাড়িতে নজরুল ইসলাম তিনবার গেছেন, তখন তো মানে বলতে বাধা নেই, এখন তখন তো মানে হিন্দু বাড়িতে মানে অন্য কেউ যাবেন এটা তো সেই সময়ে ভাবাই যেত না, কিন্তু আমাদের বাড়িতে আমার ঠাকুরদার বাবা ছিলেন মহামহোপাধ্যায় এবং ঠাকুরদা ছিলেন তর্কচূড়ামণি, টোল ছিল, কিন্তু ওখানে কিন্তু মানে সাদরে মানে আমার ঠাকুরদা নজরুল ইসলামকে থাকতে দিয়েছিলেন এবং বরণ করে নিয়েছিলেন, এবং উনি তখন ওই সংস্কৃত ব্যাপারে ওই সাহিত্যের জানার জন্য উনি গেছিলেন, আমাদের বাড়িতে তিনবার ছিলেন, এবং শেষের দিকে উনি বলেছিলেন যে আপনার বাড়িতে না, আমার দাদুর নাম ছিল গৌরাঙ্গ, গৌরাঙ্গদা আপনার বাড়িতে ই রয়েছে, ও ছাদে তো কৃষ্ণের নূপুরের আওয়াজ পাওয়া যায়, এমনি উনি বলেছেন। তার কিছুদিন পরে উনি অসুস্থ হয়ে পড়েছেন, আপনাদের বাড়িতে কৃষ্ণ আছে এইসব কথা বলতেন। হ্যাঁ, আমার বাবার সঙ্গে মানে খুবই ভালো সম্পর্ক ছিল, মানে আমি আমারও নিজের কেমন যেন খুব আবেগ এসে যায়, মানে আটকাতে পারি না। আর তাছাড়া হ্যাঁ, যেটা বলছেন আমাদের বাড়িতে
তিনটে চিঠি আছে নজরুলের লেখা, আমার দাদুকে লেখা। হ্যাঁ, বাবা অকালে চলে যাওয়াতে কাজে এগুলো তো কেউ জানতেই পারেন না। আমার আমি এখন সেই কাজ করছি, আপনারা আছেন, আশা করি সব একদিন কাজটা কমপ্লিট করতে পারবো। তারপর আমরা যে গানগুলো শুনি না, ওই নাও ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, আল্লাহ ম্যাক দে পানি দে, আব্বাসউদ্দিন সাহেবকে দিয়ে বাবা গাইয়েছিলেন, কিন্তু কথা শুনে আমার বাবার কত বিখ্যাত গান শুনলে খুব খারাপ লাগে যখন প্রচলিত বলে সবাই করে, অনেক ব্যান্ড আছে প্রচলিত বলে রেকর্ডও করছে, খুব কষ্ট লাগে। ঠিক আছে, কাঠিতে শ্যামা নামের লাগলো আগুন আমার দেহের ধূপ যতই জ্বালি সুবাস পাত, যতই জ্বালি সুবাস তত ছড়িয়ে পড়ি চারিদিকে। এবার আমার খুব প্রিয় একটি গান শোনাচ্ছি, সব গানগুলোই প্রিয়, তা আমার নিজের কিন্তু সত্যি খুব গর্ব লাগে যে এত ভালো গানটা সুর আমার বাবাই দিয়েছেন, আমি তার কন্যা।
से पांडुलिपि रही है बाबा कदिदा के लिए लिखें तो लेखा बेर करत सब क्या कर चेष्टा करगल कौ प्रकाश है अनेक तथ्य पा ब बंधु गान गाइत बंधु पान खाइत बंधु गान गाइत बंधु पान खाए ना बंधु गान गाए ना बंधु की होइलो बंधु